দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ ধীরে ধীরে বহিতেছে মলয় বাতাস লক্ষ্মী দেবী বামে লয়ে বসি নারায়ণ কহিতেছে নানা কথা সুখে আলাপন হেন কালে বিনা হস্তে নারদ মুনিবর লক্ষ্মী নারায়ণে লমি কহিল বিস্তর ঋষি বলে মাগ তবে কেমন বিচার সর্বদা চঞ্চল হয়ে ফিরোধারে দ্বার মর্তবাসী সদা তাই ভুগিতে দুর্গতি ক্ষণেকে তর তব নাহি কণ্ঠা স্থিতি অন্যভাবে মাগ তারা সব দুঃখ পায় অন্ন বিনা সর্বাকার জীর্ণ শীর্ণ কায় নারদের বাক্য শুনিয়ে লক্ষ্মী ঠাকুরণী সগণে নিঃশ্বাস দেয় গি কহে মৃদুবাণী কবু নয় কারো প্রতি আমি করি রোষ মর্তবাসী দুঃখ পায় নিজ কর্মদোষ যাও তুমি ঋষিবর ত্রিলোক ভ্রমণে ইহার বিধান আমি করিব যতনে অতঃপর চিন্তি লক্ষ্মী নারায়ণে কয় কিরূপে হরি দুঃখ কহ দয়াময় হরি কহে শুনো সতী বচন আমার মর্তধামে লক্ষ্মীপত করিহ প্রচার প্রতি বৃহস্পতিবারে মিলি ত্রয়গণ সন্ধ্যাকালে পুঁজিবাড়ি করি শ্রবণ বাড়িবে ঐশ্বর্য তাহা তোমার কৃপায় দুঃখ কষ্ট দূরে যাবে তোমার দয়ায় শ্রীহরির বাক্যে লক্ষ্মী আনন্দিত মনে মতধামে চলিলেন ব্রত প্রচারণে অবন্তী নগরে লক্ষ্মী হইয়া উপনীত দেখিয়া শুনিয়া হন বড়ই স্তম্ভিত নগরে লক্ষপতি ধনশ্রয় রায় অগাধ ঐশ্বর্য তার কুবেরের প্রায় সোনার সংসার তার শূন্য হিংসা দেশ প্রজাগণে পালিত সে পুত্র নির্বিশেষ অগণে সাত পুত্র রাখি কুবেরের ধনেশ্বর যথাকালে সসম্মানে গেল লোকান্তর পিতার মৃত্যুর পর সপ্ত সহোদর ভার্যা কুরুহ জালে হইল স্বতন্ত্র ক্রমে ক্রমে লক্ষ্মী দেবী ছাড়ি সবারে সংসার সোনা সংসার সব গেল ছাড়কারে বৃদ্ধা ধনেশ্বর পত্নী না পারে তিষ্টিতে গণন কাহনে যান পরাণ ত্যাজিতে হেন কালে ছদ্মবেশে দেবী নারায়ণী বনমধ্যে উপনীত হলেন আপনি মধুর গণ গহন কাননে মধুর বচনে দেবী জিজ্ঞাসে বিধারে কিজন এসেছ তুমি গহন কান্তারে কাঁদিতে কাঁদিতে বৃদ্ধা অতি দুঃখ ভরে আহার ভাগের কথা বলিল লক্ষ্মীরে সহিতে না পারি আর সোনার সংসার শুনো শুনো ওরে ভাই শুনো অবশেষে যে রূপে লক্ষ্মীর বত জগতে প্রকাশে গুরুবারে সন্ধ্যাকালে মিলিত্রয়গণ পুঁজিবারে লক্ষ্মী দেবী করে আয়োজন জলপূর্ণ ঘট দিল সিঁদুরের ঘটা ঘটের উপরে দেয় আম্রশাখা ঘটা ফলমূল আদি করে নৈবেদ্য সাজায় ধূপ দীপ জালি কেহ শঙ্খ যে বাজায় সাধু অনুসারে সবে করে আয়োজন আসিল তথায় এক সাধুর নন্দন দেখি আশ্চর্য হইলা সবা চরণে সবে মিলি একই করে যত ত্রয়গণে কৌতুকে জিজ্ঞাসে সবে মৃদু হাসি হাসি কিবা করো সবে মিলি একসঙ্গে বসি সাধু শুনিয়া বাক্য বলে ত্রয়গণ সবে মিলি করি মোরা লক্ষ্মীর অর্চন সাধু বলে লক্ষ্মীপথে কিবা ভালো হবে নানাবিধ আয়োজন করিয়াছ সবে সাধুর বচন শুনি ত্রয়গণ বলে ধন ধন পূর্ণ হয় এই বত ফলে ইহা শুনি বলে তবে সাধুর নন্দন তোমার সময় দুঃখীরা করে এ বত পালন হেন বাক্য কহি সাধু তরা চলি যায় তাহা দেখি ত্রয়গণ করে হায় হায় অন্তরিক্ষে থাকিল কি সকলে শুনিল সাধুপতি শিক্ষা দিতে মনস্থ করিল নাহি মানে মোর পূজা মদমত ঘোরে আজি তার সপ্ত তরি ডুবাব সাগরে লীলাময়ী লীলা নর কি বুঝিতে পারে সাধুর তরণী ডুবে সাগর মাঝারে প্রাণে বাঁচে কোনো রূপে সাধুর নন্দন বহু দুঃখে কষ্টে দেশে করিল গমন দেশেতে আসিয়া তা লাখিল
বিষয় অগ্নিদায়ে বহিষ্ভূত সুন্দর আলোয় মাথে হা সাদ দিয়া সাধু করে হায় হায় দ্বারে দ্বারে ভিক্ষা করে সাধু মহাশয় তাহাতে হইল সাধু অতীব নিরাশ কি বা পাপে হলো মোর হেন সর্বনাশ কেন বা দারুণ বিধি হইলে মোরে বাম এছাড় জীবনে আর নাহি মোর কাম সাধুর কাতর বাক্য করিয়া শ্রবণ করুণা হৃদয়ে লক্ষ্মী বিগলিত হন লক্ষ্মী দেবী রয়ে যায় তারে দেশান্তরে উপনীত করে পরে অবন্তী নগরে দেখিলা লক্ষ্মীর ব্রত পালে ত্রয়গণ সাধু সে পূর্ব কথা হইল শরণ লক্ষ্মী দেবীর কাছে আমি করি অপরাধ সেই দোষে হইল মোর এতে প্রমাদ জড় করা আরাম হইলা লক্ষ্মী স্তম্ভন ক্ষম দেবী এদা সেই অপরাধ যত তব পদে মতি যেন থাকে মম শত দয়া করে অবজনী তুমি নারায়ণী অবতীর গতি তুমি শত সনাতনী এরূপে করি স্তুতি সাধুর নন্দন ব্রত কথা এক মনে করিলা শ্রবণ ব্রতে অন্তে প্রাণীপাত করিয়া দেবীরে ব্রতের মানুষ করে আসে নিজ করে ডাকিয়া কহিলা তবে নিজ পরিজনে সকলের লক্ষ্মীর ব্রত করো এক মনে গুরুবার পেয়ে সাধু করে আয়োজন বিধিমতে লক্ষ্মী ব্রত করিলা পালন পূজা অন্তে ব্রতী কথা করিলা শ্রবণ প্রসন্ন হলেন লক্ষ্মী সাধুরে তখন হইল দারিদ্র দূর ধুরগতি ঘুচিল দিনে দিনে ধনজন ফিরিয়া পাইল এরূপে জগতে লক্ষ্মীর ব্রতের প্রচার সকল ব্রতের শ্রেষ্ঠ লক্ষ্মী ব্রত সার আর কিছু চাই না মা এই অভিলাষ অন্তকালে নিরাম নিবারণে করুণা নিরাশ লক্ষ্মী নারায়ণ Thank you.